হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমরা আজকে দেখব একটা ওয়ালটন ফ্রিজ গ্যাস বের হয়ে গেছে পাইপ ফেটে। তো আমরা সেটারই ঠিক করব, গ্যাস চার্জ করব। তো এটা একটা ওয়ালটনের 34 গ্যাস, ওয়ালটনের কম্প্রেসার আছে 34 গ্যাসের কম্প্রেসার। কিন্তু আমরা এটিতে 34 গ্যাস দেব না, আমরা 600 গ্যাস দিয়ে এই ফ্রিজটা রেডি করব। হয়তোবা অনেকজন আপনাদের বলে যে 34 গ্যাসের ফ্রিজ 600 গ্যাস দিলে ঠান্ডা হবে না বা নানান সমস্যা। তো আমি বলবো যে এটা আসলে একান্তই ভুল ধারণা। তো আমি আপনাদেরকে করে দেখাবো কাজটা, ফ্রিজটা রেডি করে 600 গ্যাস দিয়ে। তো আপনারা দেখতে থাকুন। আমরা সর্বপ্রথম যেখানে পাইপ ফেটে গিয়েছিল সেটাই আগে মেরামত করব খুবই ভালোভাবে। এর আগে অবশ্যই কোনো একজন মিস্ত্রি কাজ করেছে মনে হচ্ছে, কিন্তু আসলে ঝালাইয়ের কাছ থেকেই ফেটে গেছে। তো আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নেব যাতে ঝালাই ভালোভাবে লাগে। সকেট করব, সেই জন্য একটা ছোট পাইপ আমরা লাগিয়ে নেব কম্প্রেসারের কন্ডেন্সারের সাথে। তো আসলে কন্ডেন্সারের একদিক কম্প্রেসারের সাথে আর একদিক ফিল্টারের সাথে, ক্যাপিলারির সাথে। তো আমরা ক্যাপিলারিটা সুন্দরভাবে কেটে নিচ্ছি যেন ছিদ্র ভালোভাবে থাকে, না হলে আবার গ্যাস দাম করবে। তো আমরা সকেট করছি, দুইটা পাইপ জোড়া দেওয়ার জন্য সকেট করছি। তো আপনারা ঝালাই খুবই ভালোভাবে দিবেন যাতে করে লিক না থাকে। ঝালাইয়ের কারণে অনেক সময় কাজে বিভ্রান্তি হয়। তো আসলে সকেটে ঝালাই করছে এক মাথা কম্প্রেসারের সাথে, আর এক মাথা কন্ডেন্সারের সাথে ঝালাই করব। তো আমরা সকেটটা কেটে নেব, মাথাটা সাইজ করে নেব যেটুকু দরকার। আপনারা ঝালাইগুলো খুবই ভালোভাবে দিবেন। আসলে এই জায়গায় থেকে যেখানে ঝালাই করছি আমি, এখান থেকেই পাইপটা ফেটে গিয়েছিল, গ্যাস সব বের হয়ে গেছে। তো ওই কারণে আমরা ভালোভাবে ঝালাইগুলো করব যাতে ফেটে না যায়। তো বারবার বলছি ঝালাইগুলো আপনারা ভালোভাবে দিবেন, ঝালাইয়ের কারণে অনেক সমস্যা হয়। তো ঝালাই আমাদের শেষ কন্ডেন্সারের। তো আমরা এবার ফ্রিজটাকে পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছি ঝালাইটা। তো আমরা চালাইয়ে ফায়ার মেরে নিয়েছি, ভেতরে পরিষ্কার করে নিয়েছি কোনো ময়লা টয়লা আছে কি না। চালানো অবস্থায় এভাবে করে আটকে হাওয়াটা ছেড়ে
ফায়ার মেরে পরিষ্কার করে নিলাম। তো আমরা এবার ক্যাপিলারিটাও পরিষ্কার করে নেব। চালানো অবস্থায় ক্যাপিলারিটা সুন্দরভাবে মুখটা কেটে এখানে অ্যান্টিমোস্ট নামের একটা মেডিসিন দেব। সেই মেডিসিনটা চিকন পাইপে টেনে নেবে অবশ্যই। হ্যাঁ, আমরা ওই গ্যাস চার্জিংয়ের পয়েন্টটা হাত দিয়ে ধরে রাখলে এখান দিয়ে টেনে নেবে এটা। তো টেনে নিলে আমরা চিকন পাইপটা ক্লিয়ার হয়ে যাবে। ওইটা আসলে পানি না, ওইটা একটা মেডিসিন। ওটা পরিষ্কার করার কাজে লাগে, পাইপ পরিষ্কার হয়। তো আমরা এবার ফিল্টার লাগাচ্ছি। কন্ডেন্সারের এক মাথা কম্প্রেসার আর এক মাথা ফিল্টার। ফিল্টারের সাথেই লাগাবো আমরা ক্যাপিলারি পাইপ। আমরা ভালো করে ঝালাই করে নেব। তো ঝালাই আমরা ভালো করে করব। ঝালাই শেষ, পানি দিয়ে ঠান্ডা করে নিয়েছি, আবার ফায়ার মেরে আমরা পরিষ্কার করে নেব। অবশ্যই ফ্রিজ চালানোর পরে আপনারা ফায়ার মারবেন, কিন্তু হাওয়া বের হবে, পরিষ্কার হয়ে যাবে ময়লা টয়লা থাকলে। তো আমরা এবার ক্যাপিলারির একটা শর্ট পিস কেটে নিয়েছি, আর যে ঠান্ডা সাইডের ক্যাপিলারি সেটা ফিল্টারের সাথে লাগানোর পরে ঝালাই করব। তো ঝালাইগুলো ভালোভাবে করবেন আপনারা, বারবার বলছি। আসলে ঝালাইটা শেষ হয়ে গেলে আমরা এবার গ্যাস চার্জিংয়ের মিটার লাগাবো। গ্যাস চার্জিংয়ের মিটার লাগাবো, সেকশন লাগানোই আছে। আমরা চার্জিং পয়েন্টে গ্যাস চার্জার মিটার লাগাচ্ছি। তো এখানে যদি লিক না থাকে ঝালাইয়ে, এখানে লিক থাকলে ধরা যায় না। তো আমরা শিওরভাবে ঝালাই করব যাতে লিক না থাকে। আমরা ঝালাই শেষ, আমরা ভ্যাকাম করব ভালো করে। তো আসলে ভ্যাকাম করার আগে আমরা ভেতরে একটু গ্যাস দিয়ে পরিষ্কার করে নেব। আমরা এই ফ্রিজে কোম্পানি ব্যবহার করেছিল 134 গ্যাস, কিন্তু আমরা এখন ব্যবহার করব 600 গ্যাস। তো আসলে 600 গ্যাস আমরা কেন ব্যবহার করব? 600 গ্যাস ব্যবহার করলে কম্প্রেসারের প্রেশার অনেক কম পড়ে, গ্যাস জাম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। ওই কারণে আমরা 600 গ্যাস ব্যবহার করব। তো আমরা ভ্যাকাম করছি, আমরা একটু গ্যাস ভেতরে দিয়ে দেব। গ্যাস দিলে এর আগের গ্যাস তো ছিল, সেই গ্যাসের সাথে 600 গ্যাসটা মিশে যাবে। মিশে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আপনারা ভ্যাকামটা ভালোভাবে করবেন অনেক সময় ধরে। তো আমরা এখন একটু গ্যাস দিয়ে নেব ভেতরে, 600 গ্যাস ভেতরে দিয়ে নেব। একটু বেশি করে দেব গ্যাসটা। ভেতরে তেলের সাথে যদি কোনো আগেকার গ্যাস মিশে থাকে সেটা উঠে যাবে বা পরিষ্কার হয়ে যাবে তেলটা। সেই কারণে আমরা একটু গ্যাস দিয়ে নেব, দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমরা অনেকক্ষণ ধরে ভ্যাকাম করে নেব।
ভ্যাকাম যদি ভালোভাবে না হয় ফ্রিজ ভালো ঠান্ডা হবে না, গ্যাস জাম করবে, নানান সমস্যা দেখা দেবে। তো আপনারা ভ্যাকামটা ভালোভাবে করবেন। তো আমরা এখন ভ্যাকামে বসিয়ে দিয়েছি। তো অ্যান্টিমোস্টের একটা আমরা ক্যাপিলারি মুখে লাগাই রাখছি, যাতে করে বোঝা যায় যে ভেতরে আর হাওয়া আছে কিনা বা হাওয়া বের হচ্ছে কিনা, আমার ভ্যাকাম শেষ হলো কিনা সেটা বোঝার জন্যে আমরা একটা অ্যান্টিমোস্ট লাগাই রেখেছি। তো আমরা পানির ট্রেটা সেট করে নিচ্ছি। আসলে এই পাইপগুলোর ভেতরে গ্যাস থাকে, এই পাইপগুলা নাড়াচাড়া করার কারণে পাইপ অনেক সময় ফেটে যায় বা বেঁকে যায়। এই পাইপগুলো খুব সেন্সিটিভ, কন্ডেন্সার পাইপ, খুবই সাবধানে লাগাবেন। এটা একটা আপডেট ফ্রিজ, এটার বয়স হয়তো বা 4 বছর 5 বছর হয়েছে। তো এত সহজে একটা ওয়ালটন ফ্রিজ গ্যাস জাম, পাইপ ফেটে গিয়েছিল। তো আসলে ফ্রিজটা কোম্পানির কাছে পাঠাইছিল কাস্টমার, কোম্পানির ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার কারণে ওখান থেকে রিটার্ন আসে আমার কাছে পাঠাইছে। তো আমি সর্বপ্রথম দেখি যে ফ্রিজের কন্ডেন্সারের কাছে ফাটা ছিল, কিন্তু আসলে এটা মেন সমস্যা ছিল না। এটার মেন সমস্যা ছিল গ্যাস জাম করে। কাস্টমারের অভিযোগ যে ফ্রিজটাতে ঠান্ডা হয়, আবার কিছুদিন পরে হঠাৎ করে একদিন ঠান্ডা হয় না, আবার বন্ধ করে একদিন পরে চাললে আবার ঠান্ডা হয়। তার মানে আমরা বুঝি বুঝি যে এরকম হলে গ্যাস জাম করছে ফ্রিজে। সেই কারণে আমরা একবারে ক্যাপিলারিটা পরিষ্কার করে নিচ্ছি, কন্ডেন্সার পরিষ্কার আমাদের শেষ, ভ্যাকাম করা শেষ। তো আমরা এখন সিল করছি, এটা ঝালাই করে একবারে সিল করে দেব। তো আমরা পারফেক্টভাবে ঝালাইটা করব, এখানে যেন কোনো লিক না থাকে। লিক থাকলে গ্যাস বের হয়ে যাবে। তো আমরা এবার গ্যাস চার্জ করব। তো আমরা গ্যাস চার্জ করছি এখন। ফ্রিজ চালালাম, চালানোর পরে এখন গ্যাস চার্জ করবো। অবশ্যই আপনারা ফ্রিজ চালানোর পরে গ্যাস চার্জ করবেন। গ্যাস চার্জ করার আগে পাইপের হাওয়াটা বের করে নেবেন, তারপরে গ্যাস ছাড়বেন। তো আমরা গ্যাস দিয়েছি কিছু পরিমাণের। গ্যাস অবশ্যই আপনারা একবারে দিবেন না মেলা, আস্তে আস্তে দিবেন, অল্প অল্প করে, তাহলে বোঝার সুবিধা হয় যে কত পরিমাণের গ্যাস লাগবে। তো আমরা গ্যাস যে পরিমাণে দিয়েছি আপাতত চলবে।